আমাদের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে এনকে ব্র্যান্ডের এফডি মেটাল এক্সজস্ট ফ্যান। আমরা প্রথমে একটু খেয়াল করি প্রোডাক্টের সামনের দিকটা হচ্ছে স্কোয়ার, মানে চারকোনা, আর পিছনটা যদি একটু খেয়াল করি পিছন দিকটা হচ্ছে গোল। হ্যাঁ, তো আমরা যে প্রোডাক্টটা দেখছি এটা হচ্ছে মূলত 12 ইঞ্চি সাইজের। আমরা কনফিগারেশনটা একটু পাশাপাশি দেখে নিই। এখানে লেখা আছে সাইজ হচ্ছে 12 ইঞ্চি। হ্যাঁ, তারপর হচ্ছে পাওয়ার হচ্ছে 120 ওয়াট, ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট, এবং সিএফএম হচ্ছে 1560, মানে 1560 সিএফএম, এবং এটার মোটর হবে 100% কপার মোটর, বল বিয়ারিং, মেড ইন চায়না। হ্যাঁ, অরিজিনাল চায়না প্রোডাক্ট। আর প্রোডাক্টের সামনের লুকটা আমরা খেয়াল করি, ব্লেডটা কিন্তু দেওয়া হচ্ছে এসএস ব্লেড এবং সামনে ফিঙ্গার কাট, যে কারণে কোনো হাত লাগার সম্ভাবনা নেই। আর পেছনে আপনার শাটার সিস্টেম থাকবে, যে কারণে বৃষ্টির পানি, ঝড় কোনো কিছু এটা দিয়ে আসতে পারবে না। তো সাইজ হচ্ছে 12 ইঞ্চি। মূলত এটা আমরা বড় স্পেসের জন্য, বড় কিচেন রুম যদি থাকে আপনাদের, যেখানে গরমটা বেশি, খুব কষ্ট পাচ্ছেন, খুব দ্রুত বাতাসের জন্য খুব ভালো কাজ করবে। বড় অডিটোরিয়াম রুম, শোরুম, হ্যাঁ, তুলনামূলক এটার স্পিড অনুযায়ী বাতাস অনেক কম, মানে কম আপনার শব্দ দিবে, বাতাসের ফ্লো যথেষ্ট বেশি। হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি আপনার পাশাপাশি মেজারমেন্টের। এখানে হাইটটা অনেকে আমাদের কাছে জানতে চান। এটা হচ্ছে 6.3 ইঞ্চ। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার এটা ওয়ালের ভিতরেই থাকবে, কারণ একটা ইট 6 ইঞ্চি থাকে, তারপর আস্তর বা আবার ফিনিশিং থাকে, সে কারণে এটা আপনার ওয়ালের ভিতরেই থাকবে। তো ফ্যানটা আপনার বড় রুমে ইউজ করার ক্ষেত্রে খুবই ভালো হবে, এবং বাতাস অনুযায়ী, যেটা বলছিলাম, বাতাস অনুযায়ী সাউন্ড তুলনামূলক যথেষ্ট কম। আমরা একটা ড্যামো রেডি রেখেছি আপনাদের জন্য এখানে, আপনারা ড্যামোটা দেখলে বাতাসের ফ্লোটা বুঝতে পারবেন। আমরা আপনার ফ্যানটা হাতে দিতে পারছি না, এই জন্য দুটো জরির মাধ্যমে বাতাসটা বোঝানোর চেষ্টা করেছি। ফ্যানের ফ্লোটা কিন্তু যথেষ্ট বেশি, আমরা হাত দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আমার হাতে কিন্তু খুব ভালো একটা ব্লো আসছে, এবং সাকশন পাওয়ারটাও যথেষ্ট ভালো। আর জরিগুলো থেকে যদি খেয়াল করেন, যথেষ্ট ভালো বাতাসটা আনছে। হ্যাঁ, এবং ফ্লোটা খুবই ভালো। তো এটা ছিল মূলত আমাদের 12 ইঞ্চি সাইজের যে ফ্যানটা আপনারা দেখছেন। এটা খুবই ভালো একটা কার্যকরী ফ্যান, এবং এটার আপনার যে টাইপটা, এটা কিন্তু আপনি চাইলে সিলিংয়ে ইউজ করতে পারবেন, যদি কখনো সিলিং দিয়ে বাতাস বের করতে চান, অথবা যদি ওয়ালে ইউজ করতে চান ওয়ালেও ইউজ করা যাবে। হ্যাঁ, এটা দুই টাইপে ইউজ করা যায়। আর এখানে 12 ইঞ্চি সাইজের ডাক্টিং বা পাইপ ইউজ করতে পারবেন আপনারা। এখানে কিন্তু আলাদা করে পোস্ট ক্লাম লাগানোর জন্য রাউন্ড করে দাগ দেওয়া আছে। হ্যাঁ, পাইপ দেওয়ার পর ওটা দিয়ে টাইট দিতে পারবেন। তো এটাই ছিল আমাদের মূলত এনকে ব্র্যান্ডের এফডি মেটাল এক্সজস্ট ফ্যান। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।